তো সেই সেবিকা। গুরুত্বপূর্ণ টিপস পেতে ইবনে সিনা হেলথ টিপসের সাথে থাকুন। যারা অসহায় রোগীদের পাশে রয়। একের পর এক হাঁচি, হাঁচি থামাবেন কি করে? সমাধান জেনে নিন। যারা মানুষের সেবায় ডুবে অনেকেরই একবার হাঁচি শুরু হলে তা সহজে থামতে চায় না। অ্যালার্জি বা অন্য নানা সমস্যার কারণে হাঁচির এই ধরনের সমস্যায় ভোগেন অনেকে। কিন্তু কয়েকটি ঘরোয়া পদ্ধতি বা টোটকায় আটকানো যেতে পারে হাঁচি। রইল তেমনই কয়েকটি রাস্তার কথা। হাসিতে, সামান্য হাসিতে বাষ্প নেওয়া। হাঁচির কারণ যদি সর্দি হয়, তাহলে বাষ্প সেই সমস্যার সহজ সমাধান হতে পারে। কোভিডের সমস্যা থেকে বাঁচতেও চিকিৎসকরা বাষ্প নেওয়ার পরামর্শ দেন। বড় পাত্রে ফুটন্ত পানি নিয়ে তার উপরে তোয়ালে ঢাকা দিয়ে বাষ্প নেওয়ার পদ্ধতি খুবই কাজের। হালে বিদ্যুৎ চালিত বাষ্প নেওয়ার যন্ত্রও পাওয়া যায়। সর্দির হাঁচি থেকে মুক্তি পেতে এই পদ্ধতি অনেকেরই কাজে লাগে। মধু। বেশ কয়েকটি গবেষণায় বলা হয়েছে, মধু সর্দি এবং ফ্লুর ক্ষেত্রে হাঁচি প্রতিরোধে সহায়তা করতে পারে। অ্যালার্জি প্রতিক্রিয়ার ক্ষেত্রে মধু একটি আদর্শ বিকল্প হতে পারে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মধু শরীরে উপস্থিত অ্যালার্জেনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। তাই হাঁচি হওয়ার সময় 1 চা চামচ মধু খেলে আপনি তাৎক্ষণিক আরাম বোধ করবেন। সর্দির হাঁচি তো বটেই, অ্যালার্জির হাঁচিও কিছু কিছু ক্ষেত্রে আটকে দিতে পারে মধু। 1 চামচ মধু গলায় গেলেই হাঁচির প্রবণতা কমে যায়। ভিটামিন সি গ্রহণ করুন। ক্রমাগত হাঁচি হলে ভিটামিন সি জাতীয় খাবার বা এর গন্ধ নাকে নেওয়ার চেষ্টা করুন। এজন্য কমলা এবং লেবু জাতীয় কিছু ভিটামিন সি জাতীয় ফল নিন। এতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টস থাকে। এছাড়াও এতে থাকা ফ্ল্যাভোনয়েড ঠান্ডা এবং অন্যান্য অ্যালার্জি জাতীয় সমস্যা সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। হাঁচির সময় একটি আমলকি খেয়ে নিতে পারেন। এতেও ভিটামিন সি এবং এতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। জলে চুন তাজা, তেলে চুল তাজা। হাঁচি পাচ্ছে? এই বাক্যটা টানা বলে যান, হাঁচি থেমে যেতে পারে। শুধু এই বাক্যটা কেন, এই ধরনের বাক্য যেগুলি বলতে গেলে জিভ জড়িয়ে যায়, যাকে ইংরেজিতে বলে টাং টুইস্টার, তেমন বাক্য টানা বলার চেষ্টা করলে হাঁচি থেমে যেতে পারে। জিভের টোকা। টানা হাঁচি হচ্ছে? টাকরায় জিভ দিয়ে টোকা দিন, হাঁচি বন্ধ হয়ে যেতে পারে। এই পদ্ধতিতে অনেকেই নিজেদের হাঁচি অল্প সময় থামিয়ে ফেলতে পারেন। নাক ছিটকানো। হাঁচি পেলে নাক ছিটকান। এমনভাবে নাক ছিটকান যেন কোনো বাজে গন্ধ নাকে ঢুকেছে। এতেও হাঁচি বন্ধ হয়ে যেতে পারে। অথবা যদি একাধারে হাঁচি হওয়ার সমস্যা থাকে, সেক্ষেত্রে যখন মনে হবে হাঁচি আসছে, ঠিক তখনই চিমটি কাটুন নাকে। এই কৌশলটি তাৎক্ষণিক কাজে দেয়। এজন্য হাঁচি আসার সময় হাত দিয়ে নাক চেপে ধরুন। কোনো দুর্গন্ধ পেলে যেভাবে আমরা নাক বন্ধ করি, ঠিক সেভাবে। তারপরে আর এক হাত দিয়ে ভ্রুর নিচে নাক বরাবর কিছুক্ষণ চেপে ধরে রাখলেই
হাঁচি বন্ধ হয়ে যাবে। সেই সেবিকা তোমরাই ইউক্যালিপটাস তেল, এই তেলের গন্ধে হাঁচি থেমে যায়। রুমালে 2-3 ফোঁটা ইউক্যালিপটাস তেল নিয়ে হাঁচির সময় ক্রমাগত শুকতে থাকুন, দ্রুত বন্ধ হয়ে যেতে পারে হাঁচি। এছাড়াও 1 চামচ মাখন বা চিনি খেতে পারেন, সমস্যা দ্রুত মিটে যাবে। মুখের উপরের অংশে ভালো করে মালিশ করুন, প্রয়োজনে গলার পেছনের অংশে হালকা মালিশ করুন, এতেও হাঁচি কমবে। তোমরা তো সেই সেবিকা